ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। নতুন চ্যানেলে সবাইকে খুব খুব স্বাগত। তো বন্ধুরা, চলে এসছি আমি কি নিয়ে, আমার দেখি আছে, দেখো দেখো দেখো, লঙ্কা নিয়ে কী করবো আমি, কী করবো, খাওয়া। একটা ফানি ভিডিও, মজার ভিডিও আমি নিয়ে এসেছি। তো সেই মজার ভিডিওটা কী হচ্ছে, তো দেখো তোমরা কী মজার ভিডিও আমি নিয়ে এসেছি। তো তোমাদের যদি ভিডিওটা পছন্দ হয় তো অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করে দিন আর প্রচুর শেয়ার করো, এটাই আমার রিকোয়েস্ট রইল বন্ধুরা। তো দেখো আমি এবার কী করবো, লঙ্কাটাকে হিচকি তুলবো। কাঁচা লঙ্কা, ঝাল লঙ্কা, আমি 3টে লঙ্কা নিয়েছি। কাছে যায় একটু, গাছ থেকে দেখায়। এত ঝাল, এই লঙ্কাটাই খাচ্ছি না। সত্যি করে দেখতে ইচ্ছা।
বন্ধুরা আর কথা বলছি না, আমাদের ভিডিওটা এন্ড করছি, বলতে পারছি না, দেখো হিচকি উঠে যাচ্ছে আমার। তো তোমাদের পছন্দ হলে অবশ্যই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।